হ্যালো গাইজ, ডেলি ব্লগ উইথ টলি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো গাইজ আজকে দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দুটো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এই জিনিস দুটো আমি ওপেন করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো আনবক্সিং করা হচ্ছে, তো এক এক করে আমি ওপেন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি জিনিসটা কি। তো ছোট ছোট টুল, তো যেটার মধ্যে আমি টব সাজাবো রাখবো, সেই টুলটা। তো গাইজ, তো দেখো আমার এই ব্লগটা নতুন আমি ওপেন করলাম চ্যানেলে, ইউটিউব চ্যানেলটা। তো সেখানে নতুন ভিডিও পোস্ট করে সারলাম না, কপিরাইট দিয়ে দিয়েছে ইউটিউব থেকে। জানি না কেন, আমি এক্সট্রা কোনো সং ইউজ করিনি এবং কারো ভিডিও আমি এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো গাইজ দেখো এই টুলটা কত সুন্দর লাগছে, টুলসটা এত মানে আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর ফোল্ডিং। তো দেখো এর উপরে আমি মানি প্ল্যান্ট গাছটা আমি রাখবো টবটাকে। তো অনলাইন থেকে অনলাইন না, অফলাইন থেকেই নিয়েছিলাম। দেখো হোয়াইট মানি প্ল্যান্ট গাছ, তো এটা খুব পছন্দ হওয়ার পরে আমি নিয়ে নিলাম। তো দেখো ভালোই লাগছে, মানাচ্ছে। তো যাই হোক, কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে 3টে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে। তো মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব না। তো খুব খারাপ লাগলো, তবুও আমি আজকে আসলাম এই ভিডিওটা নিয়ে। মন চাইছে না, যখন একটা মানে চ্যানেল ওপেন করতে খুব কষ্ট। দেখো নেক্সটটা আমি ওপেন করছি। তো এটাও ভালো, জিনিসটা অর্ডার করেছিলাম, দেখবে কি জিনিস অর্ডার করেছি। তো জিনিসটা আমার থেকে দেখে মনে হচ্ছে খুবই ছোট। তো আমি যখন ছবিতে দেখলাম বড় সাইজটা দেখেছি, আসার পর দেখা যাচ্ছে খুবই ছোট। তো তারপর মনটা খারাপ হয়ে গেলো, এত কপিরাইট ক্লেম দিলে কি করে হবে। কোনো সং আলাদাভাবে দেওয়া হয়নি এবং শুধু ভয়েসটাকে আমি এডিটিং করে বসিয়েছি। এবং ভিডিওগুলো যখন আমি মর্নিংয়ে ভিডিও শ্যুট করতে বেরোই, মানে জমিতে গিয়ে, শুধু ভয়েসটা দেওয়া হয়নি। তাতেই যদি কপিরাইট ক্লেম দেওয়া হয়, তাহলে আমাদের মতন ছোট ছোট ইউটিউব যারা চ্যানেল ওপেন করেছে তাদের সম্ভব হবে না আর দাঁড়ানোর জন্য। তো প্রথম স্টার্টেই কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তো দেখো জিনিসটা দেখে তো মনে হচ্ছে সুন্দর। দেখো স্ক্রুগুলোও দেখিয়ে দিলাম, 6টা স্ক্রু দিয়েছে। তো দেখো একদমই ছোট এসেছে, একদমই ছোট। তো এর সাইজটা দেয়া থাকে, আমি সাইজটা ফলো করিনি। সাইজটা না ফলো করে এখন মনে হচ্ছে খুবই ছোট, জানি না কি করব। যাই হোক, একদম সেটিং করে নিই। এটা হচ্ছে ওয়াল র্যাক। তো তোমরা দেখবে ছবিতে, জিনিসটা খুবই ভালো। তো সেটিং করার পরেই ভালো লাগবে যে কি করে সেটিং করব। তো এইভাবেই আমি আস্তে আস্তে ধীরে ধীরে, যদি তোমরা কমেন্ট করে জানাও তো যে ব্লগটা ভালো লেগেছে, অবশ্যই আমি ব্লগ রেগুলার ছাড়বো, পোস্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি কপিরাইট ক্লেম চলে আসে এই ভিডিওটাও, তো আমি আর কখনো চ্যানেলে পোস্ট করব না। এটা আমার লাস্ট ভিডিও হতে পারে। তো গাইজ, আমার কথাগুলো অবশ্যই তোমরা বুঝতে পারলে। আমি নতুন একটা চ্যানেল ব্লগ আমি ওপেন করেছি চ্যানেলে ইউটিউব। তো সেখানেই কপিরাইট ক্লেম দিয়েছে। আমাদের মতন যে ছোট ছোট যারা চ্যানেল ওপেন করেছে তাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। তো এটাই আমি বলতে চাইছিলাম, তোমাদের কাছে কথাগুলো শেয়ার করতে চাইছি। তো দেখো, তো আমি তোমাদের কাছে এটা জিনিসটা দেখাতে পারছি না যে জিনিসটা কি করে হবে। এবার দেখো সেটিং, আমি শুয়ে সেটিং করে দেখিয়ে দিলাম। তো আরেকটা দেখো, ওয়ালে আমি সেটিং করে দেখিয়ে দিচ্ছি, ওয়ালে সেটিং করে দেখাচ্ছি। তো খুব সুন্দর লাগছে, ওয়ালে যখন সেটিং করা হয়েছে খুব সুন্দর লাগছে। তো দেখো খুব সুন্দর লাগছে। তো অবশ্যই কমেন্ট করো। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই।